কেন আমার সুযোগ করে চলে আসবে। হ্যাঁ, তুমি এদিকে আসো তোমার কাজ করতে। এই দিকটা আসি না, আমি ওই অন্য রাস্তা দিয়ে যাবো। ও বাবা, কি সুন্দর খেলছে। একটু কাছ থেকে তুলতে হবে জানো তো, এগিয়ে গিয়ে। পেছনে টানা খেঁচো। दुनिया चले ना श्री राम के बिना, राम जी चले ना हनुमान के बिना। চো। একে একটা ভালো করে স্পেশাল করো তো এর জন্য। হ্যাঁ হ্যাঁ, একে স্পেশাল করো তো আলাদা। খাবার চাই বন্দনা, খাবার হলে এর থেকে হাত থেকে বাঁচা যায়। যে রেগে যাচ্ছে না, হ্যাঁ, ওকেই কলাটা দাও। কিন্তু আমার ভয় লাগছে গাইস যেতে। না না, রম্ভা দিলে কিছু বলবে না। হ্যাঁ, হ্যাঁ, রম্ভা খাবার দিলে কিছু বলে?